আমার নাম বিশ্বজিৎ মাইতি, বাড়ি পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর ব্লক, তমলুক সাব ডিভিশন। আমি দীর্ঘ 5 বছর প্রায় আমি অ্যাকচুয়ালি মর্নিংয়ে স্নানটা করি। স্নান করার ফলে আমার অ্যাজমা একটা বহুত প্রবলেম। সকালে স্নান করলে অসম্ভব কাশিটা কন্টিনিউয়াস, খুব মারাত্মক কাশি। তা সেই কাশিটা হওয়ার ফলে ওই যেন মনে হয় বুকের এই বাম পাশে ডান পাশে কফ জমে থাকে। বারবার 10-15 বার কাশার পরে, অনেকক্ষণ কাশার পরেই কফটা ওঠে। সেটা অনেক দিন মানে উষ্ণ গরম জলে স্নান করেছি, চা খেয়েছি, আদা চা, তাতে কাটতো না। ভেদাকিওরের এই যে কাফ সিরাপ, এই কাফ সিরাপটা আমি 3 দিন খেয়েছি। 3 দিন খেয়েছি, খাওয়ার পরে আধ ঘন্টা পরে জল খাই না। তাতে দেখলাম 3 দিনে একটা জায়গায় ব্যালেন্স এসে গেছে। সেই যে কন্টিনিউয়াসলি কাশি, মারাত্মক কাশি আর হচ্ছে না, কফও সেরকম ঘনানো হচ্ছে না। এই দিক থেকে আমি খুব উপকৃত হয়েছি। এই দিক থেকে বলবো যে ইট ইজ প্র্যাকটিক্যালি ট্রু অ্যান্ড এক্সিস্টেন্স প্রুভড দিস প্রোডাক্ট।